হাই গাইস, সবাইকে ওয়েলকাম জানিয়ে শুরু করছি কুক উইথ প্লাবনীর নিউ এপিসোড। আজকের রেসিপি ডিম ও পাউরুটির টোস্ট। কুইক অ্যান্ড ইজি এই রেসিপিটি সকালের নাস্তা কিংবা বাচ্চাদের টিফিনের জন্য একদম পারফেক্ট। চলুন তাহলে শুরু করি। এখানে আমি নিয়েছি কিছু পাউরুটির স্লাইস, তারপর নিয়েছি 3টা ডিম। এখন এর সাথে অ্যাড করে দেব সামান্য একটু লবণ, তারপর দিয়ে দিচ্ছি চিনি দিলাম 2 টেবিল চামচ পরিমাণ। এবার সবগুলি উপকরণ একসাথে ভালো করে একটা হ্যান্ড উইস্ক দিয়ে বিট করে নিলাম। চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি, দিয়ে দিলাম 1 টেবিল স্পুন তেল। একটা স্প্যাটুলার সাহায্যে তেলটাকে পুরো প্যানে ছড়িয়ে দিলাম। এবার ডিমের মিশ্রণটাকে পাউরুটিটাকে ডুবিয়ে প্যানে দিয়ে দিলাম। লো হিটে 1-1.5 মিনিট ভেজে নেব। ভাজা হয়ে গিয়েছে। এবার পাউরুটির স্লাইসটাকে আমি উল্টে দিচ্ছি। আবারও 1-1.5 মিনিট উল্টে পাল্টে ভেজে নেব। আর ভাজার সময় অবশ্যই লো হিটে রাখতে হবে, না হলে উপর থেকে ডিমের মিশ্রণটা পুড়ে যাবে এবং ভিতরে কাঁচা কাঁচা রয়ে যাবে। উল্টে পাল্টে ভেজে নিলাম। এভাবেই আমি সবগুলি পাউরুটির স্লাইস ভেজে নিয়েছি। তো গাইস, ইজিলি তৈরি হয়ে গেল সকালের নাস্তার জন্য হেলদি একটা রেসিপি, ডিম পাউরুটির টোস্ট। আশা করি এই রেসিপিটি আপনাদের লাইফস্টাইল অনেক ইজি করে দেবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই বাই।